হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আসছি আমার বড় এক ভাই শামীম ভাইয়ের বাসায় তার ঈগল দেখতে। তো আজকে আপনাদের দেখাবো একটা ঈগল। তার সে অনেক শখ করে ঈগল পালে। তো ঈগল সম্পর্কে আপনাদের ধারণা দিব। শামীম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। জি ভাই, একটা ঈগলটা ভাই সম্পর্কে একটু বলবেন যে আপনি ঈগলটা কত ছোট থেকে আনছেন? এটা ছোট বাচ্চা পাইছিলাম, যে এখনো ডানা ঠিক হয় নাই, অনেক ছোট বাচ্চা পাইছিলাম। তো বাচ্চাটা গাছ নিচে পাইছিলাম আর কি। সেখান থেকে নেওয়া ট্রিটমেন্ট করছি, অনেক সুস্থ করছি। এখন আলাদা কামড় টামড় কিছু দিবে না, এই যে দিয়েছি বিকরাত। হ্যাঁ, ফুল টেম। বাচ্চারা অনেক সময় নিচ্ছি এবং কি টাকা পয়সা আমার খরচ হয়েছে, কারণ প্রত্যেকদিন মাংস খায়, মাংস ছাড়াও খাবার খায় না, শুধু মাংস। আল্লাহ ইঁদুরের মাংস খাওয়াই, তারপর আপনার মুরগি খাওয়াই, ওগুলো খাওয়াই খাওয়াই বড় করছে আলহামদুলিল্লাহ। এখন রাখতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য অনেকেও মানে বিক্রি করার কথা বলতেছে। কিন্তু বাংলাদেশে अवेलेबल মানে পাওয়া যায় কিনা? পাওয়া যায় মোটামুটি, ওরকম না। তো কত হলে আপনি বিক্রি করবেন? এটা দামাদামি সাপেক্ষে বলবো, কিন্তু এখন আসলে সঠিক দাম বলবো না, তাহলে এক একজনে এক এক রকম কমেন্ট করবে। তো এটা আপনার আলোচনা সাপেক্ষে। তো এটা আপনি কি খাওয়ান? ও শুধু মাংস খায়, হয়তো আপনার 3 বেলায় মাংস খাবে। ওই ইঁদুরের মাংস আমি এখন ব্রয়লার খাওয়াচ্ছি, কিন্তু আপনার ইঁদুরটা সংগ্রহ করা যাচ্ছে না, আমি ব্রয়লার খাচ্ছি। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো একদম শান্ত, একদম সুস্থ, কোনো দিকে কোনো সমস্যা নাই। কিন্তু এই পাখাগুলো হয়তো ওই যে আপনার ছোট থেকে পাওয়ার পরে থেকে এগুলো হয় না, ঠিক হয় না। এই পাখাগুলো ঠিক হয় না। কিন্তু এই মানে অনেক দেখছি, মানে দূর থেকে দেখছি, কাছ থেকে এরকম এগোল দেখি নাই। আজকে ফার্স্ট আমি এগোল দূরে দেখতেছি, খুব ভালো লাগতেছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। চোখ দুটো দেখতে পারতেছেন, অনেক সুন্দর চোখ দুটো। তারপরে নাকটা দেখতেছেন, অনেক সুন্দর লাগতেছে এগোলটা। খুব কাছ থেকে দেখে খুব ভালো লাগতেছে। আর ভাইয়ার এগোলটা কিন্তু মাশাআল্লাহ, দেখেন ডানা দুটো কিন্তু কত সুন্দর করে ছড়াই আছে। খুব ভালো লাগতেছে আমার। তো ভাইয়ার কাছে পরিচয় হলাম, এগোলটা দেখলাম, তো আপনাদেরকেও দেখালাম। দেখেন কত সুন্দর এই গলের মাঝে আমি আছি, খুব ভালো লাগতেছে। রান্নাটা কিন্তু ছড়িয়ে আছে। ঈগল পাখিটা আসলে মূলত আমি ছোট থেকেই পালি, আরো আগের থেকেও একটা পালছিলাম। সেটা অনেক কষ্ট পাইছিলাম বলতে, অনেক আগে একটা পাখি পাইছিলাম, সেটা আমার ভিডিও দেওয়া আছে। তো ওই পাখিটাও পাওয়ার পরে আমি পাইছিল আমার দেশে, আমার একটা বাসার মানে আমার ঘরের পিছনে 2টা গাছ আছে, সেই গাছে বাসা করে প্রায় সময়। বাসা অনেক উঁচু গাছ, সেখান থেকে গাছ থেকে পড়ে যায় আর কি। পড়ে যায় এই ব্যথা পায়, সেখান থেকে আমি এই বাড়িতে গেছি, বাড়ি থেকে যাওয়ার সময় বাচ্চাটা পায়ে নিয়ে আসছিলাম। এর আগে যে বাচ্চাটা পাইছিলাম ওইটা ভিডিও দিছিলাম, ওইটা বেচার উদ্দেশ্য ছিল না, বিক্রি করে ফেলাইছি। এই জন্য ভিডিও দিয়া অনেকে ভিডিও করার পরে অনেকেই চাইছে, পরে বিক্রি করে ফেলাইছি। আমার মোটামুটি যা খরচা করছি ওটা আমার পোষাইছে, এই জন্য দিয়ে দিছি। যার কাছেই বিক্রি করছি, আশা করি এখনো ভিডিও করে বা ফোন দেয়, অনেক ভালো আছে পাখিটা। এই জন্য এখন এইটারও চাচ্ছি যে আমার থেকে যদি কারো কাছে ভালো থাকে, যে যদি কেউ ভালো রাখতে চায় পারে, তাহলে সে নিয়ে যাক। ভালো দাম দিয়ে আলহামদুলিল্লাহ, আমাকে যদি সে দাম দিতে পারে আমি দিয়ে দেবো। আর আপনার এমনি বিভিন্ন কাজে লাগে। আপনার কেউ এক একজনের এক একটা কাজে লাগে। কেউ পালে শখই, শখ করে বেশিরভাগই পালে, শখ করে পালে। অনেকে দেখে এরকম একটা ট্যাম করা পাখি পাললে একটা ভালো লাগে। কিন্তু স্যার আমি শুধু এটা বাইন্ধে রাখছি যে পুকুর আছে, আমার পুকুর মুকুর আছে, তো এই জন্য এটা কিন্তু ফুল সাইডে দিলে কোনো দিকে যাবে না, তার সাইডে দিলে কোনো দিকে যাবে না। পাইছি তো বেশি দিনে, কিন্তু আনুমানিক করতেছি এটা 7 থেকে 8 মাস বয়স হবে, বেশি বড় না। অনুমানিক এটা আর কি, কিন্তু বয়স বেশি বড় হবে না, এরকমই ছোট হবে। কোনো কামড় দেয় না এখনো। এই যে মুঠোর ভিতরে হাত দিয়ে দিচ্ছি, কিচ্ছু করবে না। তো বন্ধুরা, দেখতে কিন্তু খুবই ভালো লাগলো। পাখিটা সম্পর্কে আমরা জানতে পারলাম অনেক কিছুই। আমরা যদি চাই তো পাখিটা কিন্তু শখ করে আমরা রাখতে পারি আপনাদের কাছে। এখন দেখা যায় বিভিন্ন রকমের পাখি আমরা শখ করে কিন্তু পালি। আর ঈগল পাখি কিন্তু একটা শখের পাখি। আর এটা পাখিটা কিন্তু টেম করা পাখি। তো টেম করা পাখি কিন্তু পালতে আমরা অনেকেই পছন্দ করি। খুব সুন্দর ভাইয়ার পাখিটা। তো আমারই ভালো লাগতেছে অনেক যে আমাকে ছায়া দিতেছে, দেখতেছেন কত সুন্দর লাগতেছে। আর এখন তো ফুল টেম করা পাখি, খুব ভালো লাগতেছে। তো এই ফার্স্ট আমি একটা টেম করা পাখি, তাও আবার ঈগল পাখি, খুব কাছ থেকে দেখতেছি, খুব ভালো লাগতেছে। আপনারা এই ঈগল পাখিটা নিতে পারেন, কারণ ভাইয়াটা বলতেছে যে ঈগল পাখিটা ভালো রাখবে, তার কাছে সেই পাখিটা বিক্রি করবে। তো ভাইয়াকে আমি জিজ্ঞাসা করবো যে ঈগল পাখিটা সে কত হলে বিক্রি করবে। দামটা বলবো না, এই জন্য অনেক বিভিন্ন রকমের এক একজন এক এক রকম কমেন্ট করবে, এই জন্য দাম বলবো না। কিন্তু আমি আপনার ফোনের মাধ্যমে বলে দেবো দামের সম্পর্কে, ডাকতেও আছে। আচ্ছা ভাই, তো নিতে হলে কিভাবে যোগাযোগ করব? মানে আমার যোগাযোগের নাম, আমার ফোন নাম্বার আছে, আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আমার ফোন নাম্বারের সাথে আমার যোগাযোগ করতে পারবে। আমার কেউ চাইলে যদি নেয় তাহলে আমার ফোন দিতে পারে। আমার ফোন নাম্বার হলো 019 357 019 357 357 357। হ্যাঁ, আমার লোকেশন মিরপুর 1। যদি কেউ চায় তাহলে যোগাযোগ করতে পারে, বাসায় এসে নিতে পারবো, সমস্যা নেই।
তো ভাইয়ার কিন্তু পুরো লোকেশনটা বলে দিছে, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর পাখিটা সে অনেক ভালোবাসে আর শখ করে রাখতেছে তার কাছে। আমার কাছে খুব ভালো লাগতেছে পাখিটা, একদম কাছে বসে দেখতেছি, খুব ভালো লাগতেছে আমারও।